কিছু কিছু মেয়ে আছে, সব না। তোমরা আবার আমরা ফাঁসাই দিও না, সব কিন্তু সেম না, ঠিক কিনা? অনেক বোন আমার গালে দেয় না বলছে, সব মেয়ে তো সেম ক্যারেক্টার মেনটেন করে না, ঠিক কিনা? অনেক মেয়ে আছে একটা ছেলে করে তোমারই ভালোবাসে, আছে না নাই? ইউ আর মাই এভরিথিং, তুমি আমার সব। বলে জান একটু কলটা রাখো, ফোন দিচ্ছে আব্বা, কিন্তু দিচ্ছে দ্বিতীয় বয়ফ্রেন্ড, আছে না নাই? যুবক রাত ধরে সময় ফোন দেয় গার্লফ্রেন্ডে, ফোন বিজি, যুবকের মধ্যে টেনশন, হায় হায় করে কি? আর দুইটার সময় ফোন বিজি, গার্লফ্রেন্ডও কম চালাক না। রাত ধরে সময় আমার নানি মারা গেছে, আছে না নাই? দেখো এগুলো হাসির কথা, কিন্তু কথাগুলো সিরিয়াস। এই যুবকটাই ওই মেয়েটার জন্য জীবনটা দিয়ে সুইসাইড করে, চিল্লায় কোন, ঠিক কিনা? রাজশাহীতে গত কয়েকদিন আগের ঘটনা, একটা যুবক আমাদের এলাকার মেইন রোডে নিজেকে